দুনিয়ার সব থেকে ভয়ানক কুকুর কোনটি? সেই কুকুরগুলো এতটাই ভয়ানক হয় তারা বাঘের ওপরেই হামলা করে দেয়। তাই সেই সমস্ত কুকুরগুলোকে বাড়িতে পালন করাও অনেকটা রিস্কের ব্যাপার। তাই দেখার আগে এই ছোট্ট কুকুর ছানাটিকে যদি আপনি কিউট মনে করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 1, গ্রেট ডেন ডগ। এই কুকুরগুলো সব থেকে দ্রুত গতিতে ছুটতে পারে এবং এই কুকুরগুলো আয়তনে দুনিয়ার সব থেকে বড় কুকুর। নাম্বার 2, কেনারিও ডগ। এই কুকুরগুলো এতটাই ভয়ানক হয় যার কারণে ভারত সহ কয়েকটি দেশে এই কুকুরগুলোকে ব্যান করা হয়েছে। নাম্বার 3, পিটবুল ডগ। এই কুকুরগুলোর বডি সব থেকে ভয়ানক।